হোয়াটসঅ্যাপ গাইস, দিস ইজ রমজান আহমেদ। আমি আপনাদের দেখাবো যে বর্তমানের যুগটা মানে বিশেষ করে পোলাপানগুলা কিভাবে নষ্ট হইতেছে। আর ভালো কথা, আমি সম্প্রচার করতেছি নারায়ণগঞ্জের কাউয়াচর না হইতে পারে। আচ্ছা, ক্যামেরার দিকে ঘুরান, দেখেন ভাই মানে কতটা মানে চলতেছে, ওপেন নোট সেন্ড হইতাছে। আমার সিন করলো সানিয়াপুরটা আর জনি ভাইটা তাড়াতাড়ি দেখছেন কি কই এগুলা? তাড়াতাড়ি ভাই, মস্ত মস্ত বহুত মস্ত। ক্যামেরার দিকে ঘুরা। মানে এগুলা যে নষ্ট হওয়ার অন্যতম কারণ হইতাছে মোবাইল ফোন। আমাদের বিজ্ঞান ক্ষেত্রে আমরা মোবাইল ফোন ইউজ করি, কম্পিউটার ইউজ করি, কিন্তু তাদের মিসইউজ যেটা অ্যাবিউজ কিভাবে হইতাছে বর্তমানে যুগটা না দেখলে হইতো না। আর তাছাড়াও আমি তাদেরকে কোনো দোষারোপ করবো না। তাদের হাতে ফোন দিচ্ছে কেন? আমার কত ইচ্ছা ফোন দিব কি লিগা, তো দিচ্ছে, সমস্যা নাই। ফোন তো আমারও দিচ্ছে, কি আমারও দিচ্ছে না? ওলা ভাই 2 দিনের পরে গিয়ে বাতেরে কয় অন্য একদিনের মোবাইল পাইয়া হয়ে গেছে ধন্য। আচ্ছা, যেটাই হোক, তার কি সেটা কি গ্লাসটা দে। আরে বেটা হর পাগল পোলাবেন। আচ্ছা, যেটাই হোক, আমি কইতাছিলাম যে পোলাবানের কথা। আচ্ছা, ফোন আর কি। আচ্ছা ভাই, যেটাই হোক, আমরাও তো ফোন পাইছি, কিন্তু আমরা তো ফোনের ভালো ব্যবহার করিনি, খারাপ ব্যবহারই করছি। আর তাছাড়া কুত্তা চেতে কোন মাসে? বৈশাখ মাসে। আচ্ছা, বৈশাখ মাসে যেহেতু কুত্তা চেতে, এখন তো বৈশাখ মাস না, তাহলে পোলাবান চাচ্ছি কি ফোন পাইয়া? আচ্ছা থাক, পোলাবান চাচ্ছে। তুমি আমার বালের ভিডিও করো। এই কি বলু, কি ভাই বুঝছেন, পোলাবান ভিডিও করতে দেয় না। কে রে ভাই, ভিডিও করবো নাকি? আমার একটু আছে না, মানে একটা ভাইটা কোন চ্যানেলে দেখাইবো? নটি আমেরিকা। আচ্ছা, যেটা কইতাছিলাম, মানে ফোন যেহেতু দিছি সমস্যা তো নাই। আচ্ছা থাক, ফোন থাক। মানে কি? হ্যাঁ, Hey there. Please subscribe to my channel and also press the bell icon so you can get latest updates whenever we upload new videos.